আজকে আপনারা লগে শেয়ার করবো আমি নতুন একটা ব্লগ। আমরা গেছিলাম গিয়ে বার্ড পার্ক এন্ড ইকো ভিলেজ। আমার দুলাভাই আমরা সব লইয়া গেছিলাম ঘুরাত। তো আজকের ব্লগে আপনারা তাই দেখতে থাকবা, ধৈর্য ধরে আপনার ব্লগটা দেখতে থাকবা, কারণ আমি ব্লগটা একটা পার্টের মাঝে সবগুলা জিনিস শেয়ার করছি, যেহেতু পরে দেওয়া হয় না, তার লাগে ভাবলাম যে একটা ব্লগে আপনার লগে সবটা শেয়ার করি। আপনারা ধৈর্য ধরে দেখবা, ভালো লাগবো। ডিয়ার অল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি নীলা, ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। আজকে আপনার সাথে নতুন একটা ব্লগ লই আমি হাজির হইলাম। আমরা সবে মিলিয়ে গেছিলাম গিয়া বার্ড পার্ক এন্ড ইকো ভিলেজ। জায়গাটা খুব বেশি সুন্দর লাগছে আমার টাইম। আপনারাও আপনারা ফ্যামিলি মেম্বার লইয়া ঘুরিয়েই বা খুব সুন্দর একটা জায়গা, খুব বেশি ভালো লাগবো আপনার এত যদি টাইম থাকে। আর এত দারো জায়গাটা মৌলভীবাজারও খুব সুন্দর একটা জায়গা, সবরে লইয়া ঘুরিয়েই বা ভালো লাগবো। তারপরে তো আমরা নামার পরে আস্তে আস্তে করে আমরা এখন ঢুকে যাই মুগিয়া বার্ড পার্ক ইকো ভিলেজও। আর খুব বেশি সুন্দর লাগছে, এত বড় একটা জায়গা। আর সবচেয়ে আমার বেশি ভালো লাগছে যেটা, যে মৌলভীবাজার একবারে দাঁড়ো, মানে যে কোনো সময় আপনি যাই তাগি পারবা খুব তাড়াতাড়ি, একবারেই দাঁড়ো আমার কাছে লাগছে আর কি, তা অন্য সব জায়গা থেকে। কারণ আমরা মৌলভীবাজার দেখা গেছে অনেক জায়গা আছে, বাট দাঁড়ো কাছেও জায়গা না, একটু দূরে দূরে। তো আমার কাছে লাগছে এই তুলনায় জায়গাটা দাঁড়োই আছে। তারপরে আমরা সবাই তো ঢুকে গেলাম, আর আমরা সবাই আইসলাম, দুলাভাইও আইসুন, দুলাভাই আমরা লইয়া গেছুন। তো ভাইয়া আগে আইছিলাম, আমরা পরে আইছি, আর একে একে করে আমরা সবাই যাইরাম। তো আমরা গেছিলাম আমরা ডিসেম্বরের 15 তারিখ। আর আজকে আপনার লগে শেয়ার হইলাম, খুব সুন্দর একটা প্লেসও গেছে আমার টাইম, তো ভালো লাগছে, বারবারই হইলাম। আর আমার যেহেতু বয়েসটা শুনিয়ে আপনারা বুঝতে, আমি এখনো সিক, মানে এখন আমার গলার আওয়াজটা ঠিক হইছে না, আপনারা ইগনোর করবা, দেখতে থাকবা, ভালো লাগবো। আর তো সবাই যাইবা, যারা মৌলভীবাজার থাকুন যাইবা। খুব বড় একটা, মানে যারা বড় একটা রিসোর্টও লাগানো, আবার ভিলেজের সবগুলা টাচ আছে। এরপরে যারা পশু পাখি গাছপালা প্রকৃতি পছন্দ করেন তার কাছে তো খুব বেশি ভালো লাগবো। আমার কাছে প্রকৃতি, তারপরে গাছপালা তো আমার খুব বেশি ভালো লাগে। আর আমার ছেলের তো পশু পাখি খুব ভালো লাগে। তো দেখা গেছে আমরা দুজনেরই কম্বিনেশনের জায়গাটা খুব সুন্দর লাগছে। আর যেহেতু ফ্যামিলি মেম্বার সবার লোকে গেছি, আরো ভালো লাগছে। তো আমার কাছে মানে যারা মানে একটু ঘুরতে পছন্দ করে তারার লগে কিন্তু ঘুরলেও ভালো লাগে। আর এক ধরনের মানুষ আছে, ঠিক আছে আপনার লগে যার, বাট এনজয় করেন না, তখন নিজের কাছে একটু বোরিং লাগে, মানে স্বাধীনতা লাগে না। কিন্তু ওদিন আপু তারার লগে গিয়া, মানে দুলাভাই আপু তারা সবর লগে গিয়া খুব বেশি ভালো লাগছে। আর খুব সুন্দর একটা টাইম স্পেন্ড হচ্ছে। আর ওদিকে তো আমরা ঢুকার আগে আমরা হ্যান্ড স্যানিটাইজার করলো, ফাউটাও স্যানিটাইজার করি আমরা ঢুকলাম। ঢোকার পরে বিভিন্ন ধরনের পাখি দেখলাম, পাখিগুলা খুব বেশি সুন্দর লাগছে। আমরা হাতে লইয়া ছবি উঠাইছি। আর অন্য দেখুন কত সুন্দর সুন্দর পাখি। তো পাঁচজন হরিয়া ঢুকা লাগছে, ঢুকে আমরা দেখিয়া দেন আমরা মেইন স্পটও আইলাম। এখন আস্তে আস্তে করে আমরা সবটা দেখবো। তো সবাই যে যার মতো হরিয়া সবাই ভিডিও পিকচার ক্লিক করা। আর খুব সুন্দর জায়গাটা। আর আমরা যেদিন গেছিলাম খুব সুন্দর একটা ওয়েদার আসলো, একবারে ঝলমলে একটা দিন আসলো। যেহেতু আমি এখন ভিডিওটা শেয়ার করলাম, কখন কিন্তু অনেক ঠান্ডা পড়ে গেছে। আর আমরা যে সময় গেছিলাম এত বেশি ঠান্ডা আসলো না। তো ওদিকে দুলাভাইরেও একটু ক্যাপচার করলাম, বাইরে হইলাম যে ব্লগও দেখবা ভাইয়া আপনি আমার। তো ভাইয়া আসে আর কি, আমার কথা শুনিয়া। এই অন্য ডিসেম্বরের থেকে আমি অনেক বেশি ঘুরছি, ঘুরার কারণে খুব বেশি মজা করছি। নতুন আমার অনেক আত্মীয় স্বজন বার হইসইন বা আত্মীয় স্বজন হইসইন, যার কারণে তার লগে এবার খুব সুন্দর একটা টাইম আমি স্পেন্ড করছি। অনেক জায়গাতেই ঘুরাত গেছি, আমার ভালো লাগছে। আমার নতুন তালুর গড় বইন তারার লগে, বা আমার মানে দুই বাইরে এবার বিয়া করানি হয়েছে, যার কারণে আমরা আত্মীয় স্বজনও একটু বাড়ছে। দুটো বাইরেরও শ্বশুর বাড়িতে গেছি, ঘুরছি, খাইছি, ফিরছি, খুব বেশি একটা সুন্দর টাইম স্পেন্ড করছে। আর যাওয়ার আগে তো আফার বাড়িতে ঘুরছি, আফারে লইয়া ঘুরতে খুব বেশি ভালো লাগে আর কি। আমার আফা বলতে আমার নন্ননরি, আর তাই কিন্তু খুব ফ্রেন্ডলি আমরা লগে সম্পর্ক আমার আফার। মানে আমরা যে সময় মানে গল্প বই বা কোনো একটা কিছু বই, কেউ হইতো নাই যে তাই আমরা বড়, মানে আমরা লাগে আমরা এক লাখান, মানে ও লাখান কিন্তু সম্পর্কগুলা সুন্দর লাগে। আপনি এটা মানুষের লগে যে কোনো টাইম ও যে কোনো জায়গাত গিয়ে আপনি সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারবো, আপনার মাঝে কোনো ধরনের হেজিটেট ফিল হইতো না আর কি। তারপরে তো আমরা ভিতরে ঢুকলাম, আর ও জায়গাগুলো এত বেশি সুন্দর লাগছে আমার টাইম, মানে এক একটা আইটেম এক এক
একটা মানে বিশেষ বিশেষ আপনারা গেলেই দেখতে পারবে। আসলে ভিডিওতে বোঝা যায় না, মানে এত ছবি আমরা তুলছি আর এত বেশি সুন্দর লাগছে, ভালো লাগছে আর কি। তা এক একটা জায়গার মধ্যে এক একটা জিনিস খুব সুন্দর লাগছে। ওর মাঝে একটা মিরর আছে, মিররটার মাঝেও আমরা ছবি টবি তুললাম, তোলার পরে খুব সুন্দর আইছে ছবিগুলা, মানে এক একটা জায়গায় এক এক রকম। তারপরে তো আমরা বারুনির পরে এখন আমরা একটা স্পটও যাই মুগি, এখন যে মুগি আমরা আপনার চিলড্রেন জোনও যাই মুগি, ওর মাঝে বাচ্চারা লাগে খুব সুন্দর সুন্দর খেলার জায়গা আছে। তো আমার ছেলের কোন সমুদ্রই হইরাম যাওয়ার কথা, তো তারে লই যাই মুগি। এর মাঝে দেখলাম উট পাখি গুলাও সুন্দর লাগছে। আমরা তো কই যদি আইয়া খাবলা দিলে পরে কয় না। এর মাঝে দেখলাম ময়ূরও খুব সুন্দর। তা আমরা কত সময় ময়ূরের একটু ডিস্টার্ব করলাম, ডিস্টার্ব বলতে কইলাম আর কি। তা ময়ূর যদি একটু মানে পেখমটা মেলতো তো একটু সুন্দর করে আমরা ভিডিও করতাম পারলাম না। পরে দেখি না ময়ূর ঘুমাই দিচ্ছে আর কি। তারপরে তো আমরা একটু ময়ূর টয়ূর দেখি এখন আমরাও আস্তে আস্তে ওই সাইডটাকে বাড়ে গেলাম গিয়া। আর সবচেয়ে মজার একটা জিনিস কি তাহলে আছে জানেননি, ওনার মাঝে এত বেশি মানে আনারকলি ফল আসলো। আমি দেশে অনেক জায়গার মাঝে অনেকে কিংবা ফলটা চিনুন না, প্যাশন ফ্রুট হইন, আনারকলি হইন, কেউ বা ট্যাং ফল হইন, বিভিন্ন নামে ডাকে আর কি। তার মানে অজস্র, অনেকে কিন্তু এটা পারে না। তো আমরা কয়েকটা দেখছিলাম নিচেও পড়ে রয়েছে, কেউ তুলেও না। তো আমরা আবার কয়েকটা যখন আনারকলি ফলটা আমি দেখাইলাম জুম করে, এত বেশি মজা লাগছে। দেন আমরা যখন যাই কয়েকটা ফল আসলো পড়ে গেছিলো গিয়া, দেন আমরা তাকে পিক করছি, পিক করার পরে আমরা লই আইছি। পরবর্তী ব্লগও দেখাই মিনে আপনার লোকে কিলাখান খাইছে আমরা সবে মিলিয়া, খুব ভালো লাগছে। আর আমরা কিন্তু যে ড্রেসগুলা কিনছিলাম আমরা আবায়া টাইপের কাপ্তান টাইপের আর কি, তা ড্রেস পিন্দিয়া গেছিলাম। আর ও ড্রেসগুলা আমার শ্বশুর শাশুড়ি যখন উমরাত গেছিলা ওই সময় আমরা সবগুলা জ্ঞানছিলা, মানে এত বেশি ভালো লাগছে। আর বাবা নানি সবসময় কইন যে ওগুন ফিন্দার লাগে, তো কোনো আসলে বিশেষ কোনো জায়গাত ফিন্দিয়া যাওয়া যায় না, মানে এটা তো একটু মানে হেভি টাইপর। তো ভাবলাম যে যখন যেহেতু আমরা সবার আছে তো আমরা ম্যাচিং করে ফিন্দি। তা আমি ভাবি বা আফু আমরা একসাথে ম্যাচিং করে ফিন্দিয়া গেছি, খুব সুন্দর লাগছে। আর বাবা খুব বেশি খুশি হয়েছেন দেখার পরে। তো আমরা ওনার মাঝে আইসি আওয়ার পরে তো আমার বোন, তারপর আমার তালুগুলো বোন, তারা তো একবারে হুরুত্তা হয়ে গেছেন, তারা কি মজা করছেন যে। আর আমি আসলে আমার কাছে লাগে সেওর লগে যখন আইমো তখন দেখবো যখন এনজয় করে বা ভালো লাগে তার টাইম, তখন নিজের মাঝে একটা ভালো লাগা কাজ করে আর কি। তারপরে ওনার মাঝেও আইলাম, ওনার মাঝে আসলে অনেকগুলা লোকেশনও গেছে, আমি আসলে ঠিকঠাক মতো হইতামও পারলাম না, মানে আমার কাছে লাগছে যেটাই দেখলাম ওটাই নতুন। তো এনার মাঝে আইলাম, দেখুন ধান কতদিন আগে খুব ভরা ধান আসলো। আর ওরা তাই আমরা সবাই আরও দেখছিলাম আনারকলি গাছ, দেখুন গাছ ভর্তি আনারকলি, অবশ্যই গুলা খাসা আসলো। আর আমরা যেখান থেকে পাইছিলাম ওনার মাঝে আনারকলিটা ফাঁকনা আসলো আর কি। তো ওনার মাঝে দেখছেন সারা দেখুন আনারকলি গাছ, কি সুন্দর লাগে, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ কইবা। আর পরে তো আমরাও কিছু ফল টল দেখলাম, দেখার পর ওনার মাঝে দাঁড়াই আমরা কিছু ছবি টবি তুললাম। আর আমি তো খালি দেখলাম আনারকলি রে। তারপরে তখন আমরা ছবি উঠিয়ে আমরা বাড়ি গেলাম, গিয়ে বাড়ি যাওয়ার পরে ওনার মাঝে ও জায়গাটাও খুব বেশি সুন্দর লাগছে। আসলে আমার কাছে সবগুলা জায়গা নিয়ে একলাখান লাগছে, কোনটা কোনো ডিফারেন্টই লাগছে না, আমার কাছে লাগছে সেমও। তারপরে তো আমরা ঘুরলাম টিরলাম। আর যারা গেছেন পার্ক এন্ড ইকো ভিলেজ, আপনারা তো চিন্তা কোন লোকেশন গুলো আমি আসলে দেখাইলাম। আরো বাইদি দেখছিলাম আপনার একটা খুব সুন্দর করে মাছগুলারে রাখছেন তারা সুইমিং পুলও না, আসলে এটা মনে হয় আপনার মাছ রাখার মতো আর কি, অ্যাকুরিয়াম টাইপেরও। মানে আমরা খানি দেওয়ার পরে দেখলাম সবগুলা মাছ আইছে দাঁড়ো। আর আমার ছেলে তো এত বেশি খুশি, আমার ছেলে আমার সাফির তারা তো এত বেশি খুশি, তারা কি তা করবো কি তা না। দেখুন তিনো ভাই সাইরো ভাই সব মিলিয়া কি মজা করে। আসলে বাচ্চারা ওটা মজা দেখলো ভাল লাগে। এখন তো আমার ছেলে আমার সাফির তারা তো পাগল হয়ে গেছে, খরগোশ দেখিয়া তারা লইলেই তো বাড়িতে নিত গিয়ে ব্যাগও ঢুকাইলেই তো, মানে কি এক অবস্থা। আসলে হুরুত্তাইন্তরে লইয়া গেলে ও একটা সমস্যা, মানে একটু ফর গুছা, এত রাগ আমার ফার। মানে আমার এখন আমি ওগুলো নিমু গিয়ে আম্মু আমার সবগুলা দিলাম। তারপরে তাদের কোনো রাখা আমরা গুলুক দাদা ওটার মাঝে ঢুকছি, মানে ওটার মাঝে আপনার কত কম সময়ে আপনি ও দাদাটা তাকে বাড়িতে পারেন।
আমরা সবাই মিলিয়ে পরে গেলাম গোলক দাদার ভিতরে, আরো খুব সুন্দর লাগছে যে খুব স্পিডে আমরা খেয়ার আগে ফার্স্ট হইতাম আর কি, একটা কম্পিটিশন লাগে গেছে। তারপরে তো তাড়াতাড়ি করে আমরা বাড়াইলাম, আমি আসলে সব লাস্টেই মনে আসলাম, আমি গিয়া বাড়াইয়া দেখি দুলা ভাই বাবি আফা তারা সবাই ফার্স্ট হয়ে গেছে আর কি। আমি ভালো লাগো তোমরা তো ফার্স্ট হয়ে গেলাই। দেন আমরা আরেকটা জায়গায় গেলাম, আসলে আমি আসলে জায়গার নামগুলো তো খেয়াল করছি না, আসলে আমরা নিজেরার মাঝে এত বেশি বিজি আসলাম কোন জায়গাটার কোন নাম এটা আসলে ভুলে গেছিলাম। পরে অন্তাকে আমি একটু ক্যাপচার করলাম আমার ভিউয়ার্স লাগে, আর তো দুলাভাইও খুব বেশি মজা করছে নদীন, খুব বেশি ভালো লাগছে। আসলে নিজের যারা অনেক ব্যস্ত থাকেন একটু নিজের লাগে সময় বাইর করবা, নিজের সময় দিবা, ঘুরবা, নিজের ফ্যামিলির লোকে যাইবা ঘুরাত, ফ্রেন্ড সার্কেলের লোকে যাইবা, ভালো লাগবো। আর ওদিকে তো আমার ছেলে সেই তান খরগোশ লইয়া যাইতা বাড়িত, তখন তো তানরেও কোনো মন্তেও জায়গা থেকে আনা যান না। আর তো সাফিরেও সাদির দুনো বাইয়ে মিলিয়া কি এক অবস্থা, কোনো মনতে খান্দাই উন্দাইয়া আমার পরে লইয়া আইসিও সাইডে, আসলে তখন খান্দিরও আমি লইয়া যাইলাম, হচ্ছে বাবা তোমার যাওয়ার সময় কিনিয়া দিব মানে ও হইয়া তারে লইয়া এলাম। আর পরে তো ওনার মাঝেও অনেক সুন্দর সুন্দর জায়গা দেখছে। আসলে আপনি একদিনে গিয়া কিন্তু পরিপূর্ণভাবে দেখতে যেতে পারেন, সারাদিন থাকলে আমরা তো অবশ্য আসলাম 5-6 ঘন্টার মতো, যতটুকু পারছি আমরা কাবার করছি। আসলে আপনি যদি সবটা জায়গা কাবার করতে যান সারাদিন লাগবো। পরে ওনাইয়া দেখলাম তারও একটা মানে আপনার সপর লাখানা আছে, তখন তাকে আমরা কিছু গড় কেনাকাটার জিনিস কিনছি। এরপর আফাও বহুতটা কিনছুন। নেক্সট ব্লগে আপনার লগে কিতা কিতা কিনলা ওটাও শেয়ার করবো ইনশাল্লাহ। আর আমার কাছে খুব ভালো লাগছে, রিজনেবল প্রাইসে আসলো, এত বেশি প্রাইসে আসলো না, খুব সুন্দর আসলো জিনিসগুলা দেখে। তো ভাইয়া আমরা একটু তাড়া দিরা যে আমরা লাঞ্চের টাইম হয়ে গেছে আমরা যাইতাম, তা আমি একটু একটু করিয়া সপ্তাহে একটু একটু করে ক্যাপচার করছে। এদিকে আমার ছেলে আইয়া তো আম্মু আইসক্রিম খাইতাম হয়েছে ওখানে না লাঞ্চ শেষ করো পরে। আর তো দেখুন খুব সুন্দর সুন্দর অন্তত আমার কাছে ভালো লাগছে দেখিয়া। আসলে ঘর সাজানোর জিনিস দেখলে মেয়েরা এমনি একটু পাগল হয়ে যায় কি আর কি তা। তারপরে তো আমরা খানির লাগি এখন আস্তে আস্তে করি যাইলাম কি রেস্টুরেন্টও, মানে অন্যরই বাট পার করই আপনার খানির ব্যবস্থা আছে। আপনারা যারা লাঞ্চ করতেছেন করতে পারবা, তার লগে আগে আপনারা যোগাযোগ করিয়া আপনারা লাঞ্চ ইভিনিং খাইতা না কিতা লাঞ্চ খাইতা আপনারা ডিসাইড করতে পারবা। আর ওদিকে তো খেলার জোন দেখে আমার ছেলে ঢুকে গেলা খেলার মাঝে, আর আমি একটু ফ্রেশ আপ হইয়া দেন একটু তাকে একটু ফুরাটা বার্ড পার্ক ইকো ভিলেজের একটু ক্যাপচার করলাম। খুব সুন্দর একটা জায়গা, ভালো লাগছে। এরপরে আমরা সবাই বইয়া একটু গফ টফ করলাম, করার পরে আমরাও খানি ইচ্ছে আমরা অর্ডার করছিলাম ফ্রাইড রাইস, তারপরে আপনার ফ্রাইড চিকেন, আর মনে হয় আপনার একটা ভেজিটেবল আসলো শসা আর কোল্ড ড্রিঙ্কস। ওগুলা খানি টানি শেষ করিয়া তারপরে আমরা একটু সময় ওয়েট করলাম গাড়ির লাগি। তারপরে তো একটু সবাই মিলে একটু ভিডিও টিডিও করলাম, ছবি টবি তুললাম, মানে ফরিন্দর তো ছবি না তুললে তৈরি তো নয়। তার রেস্টুরেন্টের ভিউটা খুব সুন্দর আসলো, ভালাই লাগছে। আপনার ফ্যামিলি তারপরে ফ্রেন্ড সার্কেল সব লই আপনারা ঘুরে যেতে পারবা, ভাল লাগবো। আর আজকে কিন্তু আমার কথাগুলা বেশি সুন্দর হয়েছে না মাতগুন্তা, কারণ কিতা মারছে আমি জানি না, মানে আপনারা সবাই দেখবার কেতা দেখবা। আরো তো আমার ছেলে খুব বিজি খেলা লইয়া, আমি ডাকলাম যে আমরা যাইতাম গিয়া, এখন আম্মু প্লিজ প্লিজ আর একটু সময় ফেলমু। তখন বাক্কা হে আমার কাছে আবদার করে, আর ওদের রনি মিয়া তাই তো আরো বেশি এনজয় করে। পরে আমরা গাড়ি ইচ্ছে পরে আমরাও একলা করে নামার পরে আমি আমার জাল আমার বোন আমার তালুকের বোন আফাই সবাই একসাথে আমরা খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করছি। আফারে দুলা বাইরে খুব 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 অনেক অনেক ধন্যবাদ, খুব সুন্দর একটা টাইম আমরা দেওয়ার লাগি। আসলেও আমরা আসলে নিয়ে যেহেতু আমরা হাজবেন্ডরা বাইরে থাকেন, দেখা যায় যে অনেক সময় ইচ্ছা থাকলে আমরা একলা যাই না কোনোখানো, আর ফ্যামিলি মেম্বার লগে যাওয়া তো মনে করেন খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করলাম। তারপরে আমরা একটু দুল খাইয়া হইয়া তো বা আফার কিতা জানি আরো কিনাত গেছলা, কিনেও নিয়ে লইয়া আইলা, লওয়ার পরে দেন আমরা গাড়ি তো ঠিক এখন যাই মুগে আমরা বাসাত। আর কে কোন জায়গা থেকে আমরা ব্লগটা দেখরা অবশ্যই কমেন্ট সেকশনও জানাইবা। নেক্সট কোনো ব্লগ আবার আপনার সাথে আমার দেখা হইব, আপনারা আমার লাগে দোয়া করবা যেহেতু আমি অসুস্থ, যেহেতু আমার বেমারটা কমিয়া দিলাই, মানে সর্দি এরপরে গলা ভাঙ্গা তাই তো তাই যেতে তাড়াতাড়ি কমি যাই গিয়া দোয়াই করবা আমার লাগি। আর নেক্সট কোনো ব্লগে আবার আপনার সাথে আমার দেখা হইব। আর আজকের ব্লগটা কি লাহান লাগছে তাও কমেন্ট সেকশনও জানাইবা, আর কে কোন জায়গা থেকে দেখলা তাও জানাইবা। তো নেক্সট ব্লগও দেখার লাগে আপনারা সবাই আমি আমন্ত্রণ জানাইলাম। পেজটা ভালো লাগলে অবশ্যই লাইক ফলো করে সাথে থাকবা।
ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার লাগে দোয়া করবা। আল্লাহ হাফিজ।